অবৈধ কফ সিরাপের বড় চক্র, সকাল থেকে তল্লাশিতে তেড়ে ফুঁড়ে ময়দানে নেমেছে ইডি আধিকারিকরা। ভেজাল কফ সিরাপের রমরমা ঠেকাতে এবার জোরদার অভিযান এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। শুক্রবার দেশের একাধিক জায়গায় তল্লাশি চালাচ্ছে ওই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। তালিকায় রয়েছে উত্তরপ্রদেশ, ঝাড়খণ্ড, গুজরাট। সূত্রের খবর, এদিন সকাল 7:30 নাগাদ 25 জায়গায় তল্লাশি শুরু হয়েছে। উত্তরপ্রদেশের লখনৌ, বারাণসী, জৌনপুর, সাহারানপুরের পাশাপাশি ঝাড়খণ্ডের রাঁচি এবং গুজরাটের আমেদাবাদে তল্লাশি অভিযান চলছে। অভিযোগ, কোডিন বেস কফ সিরাপ তৈরি করে তা পাচার করা হয়। পাচার চক্র ভারতের সীমান্ত পার করে বাংলাদেশ অব্দি কাজ করে বলেও অভিযোগ। প্রিভেনশন অফ মানি লন্ডারিং অ্যাক্টে ইডি মামলা রুজু করে তদন্ত শুরু করেছে। প্রায় 1000 কোটি টাকার অবৈধ লেনদেন বলেই ইডি সূত্রের খবর। 2025 সালে মধ্যপ্রদেশের গুনা, বিদিশায় এই সিবিসিএস এর কারণে একাধিক শিশুর মৃত্যু হয়। এরপরেই শুরু হয় তদন্ত, আর তাতেই উঠে আসে আন্তর্জাতিক এই চক্রের হদিশ। এই মামলায় প্রধান অভিযুক্ত শুভম জসপাল দুবাইয়ে পালিয়ে গিয়েছিল বলে অভিযোগ। ফেরার তার দুই সঙ্গী অমিত সিং এবং আলোক সিং। ন্যাশনাল ব্যুরো রিপোর্ট, নিউজ ভ্যানগার্ড। Last 10 minutes. A plus B, the whole square equals A square, B square, 2AB, time's up. 5 more minutes left. I've got so much time and peace of mind. Life's feeling fine. My time to shine. At SIP Abacus, we build math foundation and improve academic performance. SIP Abacus,